নদীর সাথেই তোমার বিয়ে হবে। সাগর, আমি ভালো করিনি? খুব ভালো করেছো মামা, খুব ভালো করেছো। এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না। আমাদের খোকন সত্যিকারের মা পাবে। তুই তুই কাঁদছিস? আমি খুশিতে চোখের পানি ধরে রাখতে পারছি না ভাইয়া। প্লিজ তুমি আর অমত করো না। মামা, নদীকে বিয়েতে মত দিয়েছে? এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। নদী খোকনকে খুব ভালোবাসে। তোমরা দেখে নিও, এ বিয়েতে সে অমত করবে না। তবুও তার মতটা আমি আগে জানতে চাই। সে রাজি থাকলে আমার কোনো আপত্তি নাই। তুমি বলে দাও, এই অগ্নি পরীক্ষায় আমি কি করব? একদিকে ভালোবাসা, অন্যদিকে কর্তব্য। আমি কোন পথে যাব? কষ্টে আমার বুকটা যে ফেটে যাচ্ছে, তবুও আমি আমার ভালোবাসার কথা উচ্চারণ করতে পারছি না। সব কিছু সহ্য করার মতো মনোবল তুমি আমায় দাও খোদা, মনোবল তুমি আমায় দাও। ভাবি, তোমার স্নেহ মমতার ঋণ আমি যে কোনো মূল্যে শোধ করব। তোমার সন্তানের এতটুকু অনাদর আমি হতে দেব না। নদী, আমি যদি তোমাকে কঠিন কিছু করতে বলি, তা কি তুমি করবে? কেন করব না? আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তাহলে ভাইয়াকে তুমি বিয়ে করো। কথা তুমি বলতে পারলে? তোমার মুখে তো একটু বাঁধলো না। আর কেন ভাই কথা বললে? খোকনের কথা ভেবে গুরুজনরা ভাইয়ের সাথে তোমার বিয়ের কথা চিন্তা ভাবনা করছেন। আমি তাতে মত দিয়েছি। আশ্চর্য! তাদের কাছে কেন বাধা দাওনি? কেন প্রতিবাদ করনি? কেন তাদের সামনে আমাদের ভালোবাসার কথা উচ্চারণ করনি? আর কেনই বা বলনি যে তুমি আমার হাতে আংটি পরিয়ে দিয়েছো? আমি বলতে চেয়েছি, সব কিছু বলতে চেয়েছি, কিন্তু পারিনি। খোকনের দুটি কচি হাত আমার মুখ চেপে ধরেছে। আমি মিনতি করছি, এ বিয়েতে তুমি রাজি হও। না, কিছুতেই না। আরে আরে জীবনে ভালোবাসাই কি সব? কর্তব্য বলতে কি কিছুই নেই? তোমার বোনের রেখে যাওয়া সন্তানের জন্য তোমার কোনো মায়া মমতার দায়িত্ব নেই? তুমি হয়তো তোমার বোনকে অবহেলা করতে পারো, কিন্তু আমি আমার ভাবিকে অবজ্ঞা করতে পারবো না। আমি কিছুই ভাবতে পারছি না। তুমি তুমি বলে দাও এখন আমি কি করব? তুমি তুমি খোকনের মা হও।
সেটাই হবে তোমার জীবনের পরম পাওয়া। এই আমার শেষ কথা। আমার কথা কি ভেবে দেখেছিস? নদীর সাথে এ নিয়ে তুই কি কোনো কথা বলেছিস? না, নদীকে আজও কথাটা আমি বলতে পারিনি। বলতে গেলে আমার দম বন্ধ হয়ে আসে। বাবা যে কথা বলতে পারিনি তা আমি বলছি। মামা, এ বিয়েতে আমি রাজি। আপনি আপনি সব ব্যবস্থা করুন। মা, তুই ভেবে চিনতে বলছিস তো? হ্যাঁ বাবা, এ কথা আমি মন থেকে বলছি। বুবুকে তো আমি ভালোবাসতাম বাবা, প্রাণ দিয়ে ভালোবাসতাম। খোকন তো বুবুরই স্মৃতি। বুবুকে ভালোবাসলে তার স্মৃতিকে বাঁচিয়ে রাখা হবে। আমি খোকনের মা হব বাবা, আমি খোকনের মা হব। তাহলে বিয়ের দিন কালই ধার্য করলাম। বিয়েতে ধর্মীয় অনুষ্ঠান ছাড়া আর কোনো লৌকিকতার প্রয়োজন নেই। বাবা, এই যে আকাশ, সব ব্যবস্থা পাকা করে এলাম। নদী আমার সামনে নিজ মুখে বিয়েতে মত দিয়েছে। যাই, সব আয়োজন করি। খোকন, কাল তোমার নতুন মা আসবে। ছবিগুলো বাঁধিয়ে আনলাম। খুব ভালো করেছো। দিন চলে যাবে, বছর চলে যাবে, এই ছবিগুলো একদিন আমাদের স্মৃতির কথা বলবে, সুখের কথা বলবে। ছবির মাঝেই সুখ খুঁজে পেলে, আর আমি? তুমি তো আমার মনের প্রেমে বাঁধা এক স্বপ্ন।